আমরা এই দুনিয়াতে সবাই ভিক্ষুক। কেউ ভালোবাসা পাওয়ার জন্য ভিক্ষুক, আবার কেউ এক্সটার্নাল ভাবে ভিক্ষুক। সব থেকে বড্ড বেশি ভিক্ষুক হচ্ছে মধ্যবিত্ত পরিবারের ছেলেরা। মধ্যবিত্ত পরিবারের সন্তানদেরকে কেউ ভালোবাসে না, কারণ এদের পকেট শূন্য নয়, কিন্তু এদের হিসাব করে চলতে হয়। তাদের পকেটের অর্থ কোথায়, কিভাবে, কখন ব্যয় করতে হবে, এসব হিসাব মেনটেন করতে গিয়ে ভালোবাসার মানুষ আর খুঁজেই পাওয়া যায় না। যদিও মধ্যবিত্ত পরিবারের সন্তানেরা ভালোবাসার মানুষটাকে খুঁজে পায়, সে হলো এক বেঈমান মায়াবতী, যা ছেলেটার মনের মতো নয়। সেই বেঈমান মায়াবতী মেয়েটাও প্রয়োজনের স্বার্থে মধ্যবিত্ত ছেলেটির পাশে দাঁড়িয়ে থাকে, ভালোবাসা নামক ছলনা করে মধ্যবিত্ত পরিবারের ছেলেটিকে কাঁদিয়ে। এক সময় সেও দূরে চলে যায়। এটাই হচ্ছে মধ্যবিত্ত পরিবারের ছেলেদের ভালোবাসা।